ছিলাম উত্তর 24 পরগনাতে, এখন ঢুকে গেছি নদিয়াতে। নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ মিত্র তোমাদের সামনে আবার চলে এসেছি আজকে একটা নতুন ট্রেনের ভিডিও নিয়ে। আজকে আমি জার্নি করব 31517 আপ শিয়ালদা শান্তিপুর লোকালে, যেটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে সকাল 8টা বেজে 50 মিনিটে এবং আমাদের শান্তিপুর পৌঁছে দেবে 11টা বেজে 8 মিনিটে। তো এখন আমি রয়েছি বিধাননগর রোড স্টেশনে। আমার বাড়ির সামনে থেকে যেহেতু বিধাননগর রোড স্টেশনটা কাছে, তাই বিধাননগর থেকে আমি আজকে বোর্ড করব। ট্রেনটা ছাড়বে শিয়ালদা থেকে 8টা বেজে 50 মিনিটে। এখানে বিধাননগরের টাইম ওই 8টা বেজে 56 মিনিটে। তো আমি ট্রেনে উঠে আজকে স্টেশন স্কিপ দেখাবো, মেজর যে স্টেশন রয়েছে সেই স্টেশনগুলো দেখাবো। তো আমার সাথে থেকেও শান্তিপুর অবধি। আর আজকে আমাদের টোটাল জার্নি হবে 93 কিলোমিটার। তো বন্ধুরা, আমি এখন বসে আছি বিধাননগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন সবে অ্যানাউন্স করেছেন শান্তিপুর লোকাল দেবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো স্টেশন অ্যানাউন্স করলো যে বোর্ড দেখে চেক করে ভালো করে উঠবেন। তো দেখা যাক, ট্রেন আসুক, ট্রেন আসার পর দেখাচ্ছি। যাত্রী সকলকে অনুরোধ করা হচ্ছে গাড়ির বোর্ড দেখে উঠবে। আমরা ছেড়ে দিলাম বিধাননগর রোড। আমাদের পরবর্তী স্টেশন দমদম জংশন। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি দমদম জংশনে। দমদম জংশনে খুব ভালোভাবে ভিড়, ট্রেনটা দেখতে পাচ্ছেন পুরো ভর্তি হয়ে গেছে। তো দমদম জংশনের টাইম ছিল 9টা বেজে, একদম 9টা বেজে 1 মিনিট। আর আমাদের এখন বাজে ঘড়িতে 9টা বেজে 5 মিনিট। তো দমদম জংশন ছাড়ুক, এরপরে স্টেশন বেলঘরিয়া, আগরপাড়া, সোদপুর, খড়দা, টিটাগড়, ব্যারাকপুর। আমি কথা বলবো গিয়ে ডাইরেক্ট একদম ব্যারাকপুর। তো দমদম জংশন এই ছাড়লো, দেখা যাক এবার কেমন টানে। আর দমদম জংশন থেকে আমাদের লাইন আলাদা হচ্ছে। আমরা ঢুকে যাবো মেন লাইন, মানে শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর মেন লাইনে। তারপর আবার কোথা থেকে ভাগ হবে আমি বলবো এই ভিডিওতে পরে। দেখুন এখানে স্ট্রবেরি বিক্রি হচ্ছে। দাদা, স্ট্রবেরি কত করে? 50 টাকা করে, একদম ফ্রেশ স্ট্রবেরি 50 টাকা। এক বাক্স 50 টাকা। কটা আছে? 10টা আছে, 12টা আছে। আচ্ছা, কোনোটাতে 10টা, কোনোটা 12টা, সাইজ অনুযায়ী। তো বেশ ভালো বিক্রি হচ্ছে। বিক্রি কেমন হচ্ছে? এই আমাদের আজকে ট্রেন, মোটামুটি ভালোই ভিড় হয়েছে। এখন আমাদের ট্রেন খড়দা ছাড়িয়ে টিটাগড়ে ঢুকছে। তো টিটাগড়ের আগে ট্রেন দাঁড়িয়ে গেল, এবার দেখা যাক কখন ছাড়ে। ওদিকে বেরিয়ে যাচ্ছে মাঝেরহাট লোকাল। এই বেরিয়ে গেল সিউড়ি শিয়ালদা মেমো। কাঠ পেন্সিল এনে 10 টাকা। ট্রেন কটা আছে দাদা? পেন 5টা। ট্রেন 5টা, 10 সব কালারে না শুধু নীল? কালো আর ব্লু। তো বন্ধুরা, আমরা এখন ঢুকছি আমাদের এই রুটের একটা ইম্পর্টেন্ট হল্ট ব্যারাকপুরে। আর এই সামনে দেখতে পাচ্ছি ব্যারাকপুর ছেড়ে বেরিয়ে আসছে ডাউন, লালগোলা, শিয়ালদা, আইসিএফ, নতুন রেকের মেমু প্যাসেঞ্জার।
সিউড়ি গেল, সিউড়ির পেছন পেছনে আর একটা মেমু। এই যে আসছে লালগোলা শিয়ালদা। আর আমরাও তার সাথে সাথে ঢুকতে চলেছি ব্যারাকপুরে। আমরা ব্যারাকপুর স্টেশনে ঢুকছি 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 1A মানে 1A প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে ব্যারাকপুর বিবাদীবাগ লোকাল। তো আমরা এখন ছেড়ে দিলাম আমাদের একটা ইম্পর্টেন্ট হল ব্যারাকপুর। ব্যারাকপুর স্টেশনের কোড হচ্ছে বিপি। আর ব্যারাকপুর স্টেশনটা চালু হয়েছিল 1862 সালে। আর ব্যারাকপুর স্টেশনের স্ট্রাকচারটা খুব ভালো, মানে খুব সুন্দর একটা স্টেশন স্ট্রাকচার ওয়াইজ। ব্যারাকপুর হলো নর্থ চব্বিশ পরগনার একটা ইম্পর্টেন্ট হেডকোয়ার্টার। ব্যারাকপুর থেকে সব জায়গারই কানেক্টিভিটি মোটামুটি ভালো আছে। ব্যারাকপুর থেকে বারাসাত যাওয়ার কানেক্টিভিটি ভালো, ব্যারাকপুর থেকে ডানলপ যাওয়ার কানেক্টিভিটি ভালো। সামনেই রয়েছে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট। আর ব্যারাকপুর থেকে সহজেই চলে যাওয়া যায় ফেরিঘাট পেরিয়ে শ্রীরামপুর। শ্রীরামপুর হাওড়া লাইনের রেল কানেক্টিভিটি খুব। তো ব্যারাকপুরের পরের স্টেশন পলতা, তারপরে ইচ্ছাপুর, শ্যামনগর, জগদ্দল, কাকিনাড়া। আমি কি কথা বলবো আপনাদের সাথে একবারে কাকিনাড়া। তো বন্ধুরা একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো ব্যারাকপুর স্টেশন চত্বর কি জন্য বিখ্যাত। যদি মনে করতে পারেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানান। একটা জিনিসের জন্য ব্যারাকপুর স্টেশন চত্বর বিশাল বিখ্যাত, সেটা কি কমেন্ট বক্সে চটপট জানান। তো বন্ধুরা আমি যদিও বলেছিলাম কথা বলবো কাকিনাড়াতে, কিন্তু শ্যামনগর আমি কভার করলাম, কারণ শ্যামনগর এই রুটের ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট হল্ট। তো শ্যামনগরেও যথেষ্ট ভালো ভিড়, এবং সকালবেলা অফিস টাইমে শ্যামনগর স্টেশন একদম জমজমাট। এই হলো শ্যামনগরের মেন গেট, টিকিট কাউন্টার। আর এই দেখুন শান্তিপুর লোকালে ওঠার জন্য ভিড় দেখুন শ্যামনগর স্টেশন থেকে। তো এরপরে স্টেশন আমাদের জগদ্দল, তারপরে কাকিনাড়া, তারপরে নৈহাটি। তো আমি কাকিনাড়াতে গিয়ে আবার কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি আমাদের পরবর্তী হল্ট কাকিনাড়াতে। আর কাকিনাড়া স্টেশনটা পড়বে ভাটপাড়া অঞ্চলে। নৈহাটি যে ভাটপাড়া, সেই ভাটপাড়া অঞ্চলে পড়বে কাকিনাড়া স্টেশন। আর নৈহাটির আগে একটা ইম্পর্টেন্ট হল্ট কাকিনাড়া। কাকিনাড়া থেকে মোটামুটি কানেক্টিভিটি সব জায়গার ভালো। তো এর পরবর্তী স্টেশন নৈহাটি জংশন। নৈহাটিতে গিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি আমাদের একটা ইম্পর্টেন্ট হল্ট নৈহাটি জংশনে। নৈহাটি জংশনের আমরা এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। আর নৈহাটিতে ট্রেন মোটামুটি 14 মিনিট লেটে চলছে। আর নৈহাটি সম্বন্ধে বলতে গেলে নৈহাটিতে জন্মেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এখানেই রয়েছে ওনার বাড়ি। আর নৈহাটিতে প্রচুর এক্সপ্রেস ট্রেনের স্টপেজ আছে। আমাদের ট্রেন নৈহাটি ট্রেন এখন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো ট্রেনে মোটামুটি নৈহাটিতে ভালোই ভিড়। আর নৈহাটি সম্বন্ধে এই, আর নৈহাটি থেকে পেয়ে যাবেন ভালো কানেক্টিভিটি ব্যান্ডেলে। নৈহাটি ব্যান্ডেল লোকাল ছাড়ে, যেটা যায় এখন সম্প্রীতি ব্রিজের ওপর দিয়ে। আগে কোন ব্রিজের ওপর দিয়ে যদি যেত আপনি যদি জানেন তো অবশ্যই জানান কমেন্ট বক্সে। আমরা এখন ছেড়ে বেরোচ্ছি নৈহাটি জংশন। এই দেখুন বন্ধুরা এখান থেকেই লাইনটা আলাদা হচ্ছে। আমরা চলে গেলাম শিয়ালদা কৃষ্ণনগর রানাঘাট, মানে শিয়ালদা রানাঘাট কৃষ্ণনগর লালগোলা মেন লাইনে। আর ওইদিকে চলে গেলে হলো নৈহাটি ব্যান্ডেল, যেখান দিয়ে প্রচুর এক্সপ্রেস যায়। তো নৈহাটিতে সেই এক্সপ্রেস ট্রেনগুলো স্টপেজও আছে। ওই যে চলে যাচ্ছে ওইটা হলো নৈহাটি ব্যান্ডেল লাইন। আগের থেকে খুলবেন যেদিকে খুশি ধরে একটু মাত্রা একটু উঁচু করে ছুড়ে ভালো আর লক্ষ্য করে দেখবেন একে একে ভোল্ট আর ভোল্টকে দেখে দিন সুন্দরভাবে নিচের দিকে নেমে আসছে অ্যামেজিং স্পাইডারম্যান।
তবে কিন্তু এগুলো ভাঙবে না, পারবে না, গলবে না, নষ্ট হবে না। তবে কেন এগুলো নষ্ট হয় না একটু লক্ষ্য করে দেখবেন, আমি দেখিয়ে দেবো কেন এগুলো নষ্ট হয় না। দেখুন বন্ধুরা, কি সুন্দর জিনিস, অত্যন্ত জনপ্রিয় স্পাইডারম্যান, বাড়ির ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অত্যন্ত জনপ্রিয় খেলার সামগ্রী। অত্যন্ত জনপ্রিয় এগুলো বাড়ির বাচ্চাদের হাতে দেবেন। তো বাচ্চাদের খেলার সামগ্রী এখানে বিক্রি হচ্ছে স্পাইডারম্যান, যেটা আটকে দিলেই স্পাইডারম্যানের মতন পুরো ঝুলবে। আর আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের নৈহাটির পরবর্তী স্টেশন হালিশহরে। হালিশহরে ট্রেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, প্রায় 3-4 মিনিট হয়ে গেল। ওখানে দাদা বেদানা নিয়ে চলে এসছে। বেদানা 570 টাকা 1 কিলো, 120 টাকা, একদম টাটকা বেদানা বলছে। তো আপনি এই ট্রেনে উঠলে মোটামুটি সব ফলই কিছু না কিছু পেয়ে যাবেন। এই স্টেশনটা আমরা ক্রস করছি, এখানে সাধারণত বেশিরভাগ ট্রেন দাঁড়ায় না, শুধু লকডাউনের সময় আমি দেখেছি ট্রেন দাঁড়াতে। সেটা হলো কাঁচরাপাড়া ওয়ার্কশপ গেট। কাঁচরাপাড়া যে রেলের কারখানা রয়েছে সেই ওয়ার্কশপ গেটের জন্য এই স্টেশন তৈরি করা হয়েছে, কাঁচরাপাড়া ওয়ার্কশপ গেট। আর আমাদের মেন স্টেশন আসছে কাঁচরাপাড়া। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি, আমাদের ট্রেন ছেড়ে দিতে চলেছে কাঁচরাপাড়া স্টেশন। কাঁচরাপাড়া স্টেশনের কোড হচ্ছে KPA। আর কাঁচরাপাড়াতে রয়েছে ইস্টার্ন রেলওয়ে কাঁচরাপাড়া ওয়ার্কশপ, KPA ওয়ার্কশপ, যেখানে মানে ইঞ্জিনকে পরিষ্কার ভাষায় বলতে গেলে রং করা হয়, তারপরে বিভিন্ন রকম আরও যেসব কাজ হয় ওয়ার্কশপে সেই সব কাজ হয়। আর কাঁচরাপাড়া এই রুটের খুব একটা ইম্পর্টেন্ট হল্ট। তো কাঁচরাপাড়াতে এখন টাইম হচ্ছে, দেখতে পাচ্ছি না কটা নেই। কাঁচরাপাড়া আমাদের এখন ছেড়ে দিল। এবার পরবর্তী আমি কি কথা বলবো, একদম কল্যাণীতে। তো কল্যাণী দেখে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের একটা ইম্পর্টেন্ট হল্ট। মানে আমরা ছিলাম উত্তর 24 পরগনাতে, এখন ঢুকে গেছি নদিয়াতে, কল্যাণীতে। তো কল্যাণী একটা এই রুটের খুব ইম্পর্টেন্ট স্টেশন। আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী স্টেশনে। আর কল্যাণী থেকে লাইন আলাদা হচ্ছে, কল্যাণী থেকে একটা লাইন চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, আর কল্যাণী থেকে আর একটা লাইন চলে যাচ্ছে সিঙ্গেল লাইন সেকশন, যেটা হলো কল্যাণী সীমান্তর দিকে। তো এই হচ্ছে কল্যাণী সম্বন্ধে। আর কল্যাণীতে দুর্গাপুজোর সময় এসেছিলাম, মানে সবাই জানে যে দুর্গাপুজোর সময় কি হয়েছিল কল্যাণীতে। কল্যাণী টুইন টাওয়ার্স, আমার এসে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো কল্যাণীতে এসে, মানে সে বাড়ি ফিরতে পারছিলাম না, এরকম অবস্থা হয়ে গেছিলো। মানে যেমন ধারণা করে গেছিলাম, এসেছিলাম যে ফিরতে পারবো, সে মানে বিশাল কাণ্ড হয়ে গেছিলো কল্যাণীতে, সাংঘাতিক ভিড়। তখন ট্রেনে একদম মানে কল্যাণী স্টেশনকে পুরো অন্যরূপে, মানে ডেলি অফিস টাইমে যা ভিড় হয় তার থেকে ডবল ভিড় কল্যাণী স্টেশনে হয়েছিল। তো কল্যাণী স্টেশনে এখন ট্রেন ঢুকলো। তো আমার সাথে থেকেও আপ টু শান্তিপুর। বন্ধুরা, আমরা এখন ঢুকছি আমাদের এই রুটের ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট হল্ট চাকদা স্টেশনে। এবং চাকদা স্টেশনের ভিড়টা শুধু একবার দেখুন, জাস্ট ভিড়টা একবার দেখুন। ওদিকে ঢুকছে ডাউন শিয়ালদা লোকাল, আর তার জন্য ভিড় এইটা। আর চাকদা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা ইম্পর্টেন্ট জায়গা, আর চাকদাতে প্রচুর ভিড় হয়। ওদিকে ডাউনে আসছে রানাঘাট শিয়ালদা লোকাল, এই যে ঢুকছে ডাউন লোকাল শিয়ালদা যাওয়ার গাড়ি। আমরা এখন চাকদা স্টেশন বেরিয়ে এগোচ্ছি রানাঘাটের দিকে। ওইদিকে দেখুন মার্বেল, জলের বোতল পরিষ্কার করার কিছু ডিটারজেন্ট পাওয়া যাচ্ছে, পার প্যাকেট 10 টাকা করে। জলের বোতলের যে বলছে আয়রন পড়ে যায়, সেই আয়রনটা পরিষ্কার করবার জন্য এখানে বিক্রি হচ্ছে 10 টাকা। আয়রন পরিষ্কার করার জন্য
বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি আমাদের এই রুটের একটা খুব ইম্পর্টেন্ট হল রানাঘাট জংশনে। আর রানাঘাটে আমরা এসে পৌঁছেছি রানাঘাটের 1 নম্বর প্ল্যাটফর্মে। রানাঘাটের ট্রেন 20 মিনিট লেট। আর রানাঘাট জংশন, কারণ রানাঘাট থেকে লাইন আলাদা হচ্ছে, একটা লাইন চলে যাচ্ছে গেদের দিকে, একটা লাইন চলে যাচ্ছে বনগাঁর দিকে। আর আমাদের শান্তিপুর লোকাল সেটা লাইন আলাদা হবে রানাঘাটের পরের স্টেশন কালীনারায়ণপুর জংশন থেকে। আর রানাঘাট নদিয়া ডিস্ট্রিক্টের একটা খুব জমজমাট এলাকা। রানাঘাটে মোটামুটি সব কিছুই রয়েছে। রানাঘাটের সাথে বাস কানেক্টিভিটিও, মানে NH-54 কানেক্টিভিটিও খুব ভালো রানাঘাটে। আর রানাঘাট থেকে সহজেই চলে যাওয়া যায় বনগাঁ, যেটা বললাম রানাঘাট বনগাঁ লোকাল রয়েছে। তো এই হলো রানাঘাটের সম্বন্ধে। রানাঘাটের ট্রেন মোটামুটি অনেকটাই ফাঁকা হয়ে গেল। এবার আমাদের আর গন্তব্য শান্তিপুর, বেশি দূর বাকি নেই, খুব অল্পই ডিস্টেন্স। শান্তিপুর টোটাল শিয়ালদা থেকে 93 কিলোমিটার, আমরা তার 1/3 মোটামুটি কভার করে ফেলেছি। ওই যে ওইদিকে দাঁড়িয়ে রয়েছে গেদে লোকাল। আর এই হলো রানাঘাট স্টেশনের এসকেলেটার কাম ফুট ওভারব্রিজ, যেটা নতুনভাবে তৈরি করা হয়েছে। আর আমাদের ট্রেন এখনও দাঁড়িয়ে রয়েছে, হর্ন দিয়েছে, এই ছাড়ছে রানাঘাট জংশন। বনগাঁ লাইনটা ভাগ হচ্ছে ডাউনের দিক থেকে, আর গেদে লাইনটা ভাগ হবে আপের দিক থেকে। মানে রানাঘাট আমি বনগাঁ লাইনটা ফেলে চলে এসেছি, আর গেদে লাইন আমাদের আগে আসছে। আর এই রানাঘাট স্টেশন গেদের ওপর দিয়ে যায় আমাদের ইন্টারন্যাশনাল ট্রেন মৈত্রী এক্সপ্রেস। বন্ধুরা এই আমরা পৌঁছে গেছি আমাদের রানাঘাটের পরবর্তী জংশন স্টেশন কালীনারায়ণপুর জংশনে। আর কালীনারায়ণপুর জংশন থেকেই আমাদের লাইন আলাদা হচ্ছে। এখনও ট্রেন আমাদের আছে মানে কৃষ্ণনগর মেন লাইনে, কিন্তু এই দেখুন ট্রেনটা ডিভাইড হচ্ছে শান্তিপুর লাইনের জন্য। আমি দেখাচ্ছি ডিভাইশনটা। এই যে এই স্টেশনটা ছিল এতক্ষণ কৃষ্ণনগর মেন লাইনে, আর আমরা চলে যাচ্ছি শান্তিপুর লাইনের দিকে। ডিভাইড হয়ে গেল, ওই জন্যই বলা হয় কালীনারায়ণপুর জংশন, কারণ কালীনারায়ণপুর থেকে লাইন আলাদা হচ্ছে। আমাদের প্ল্যাটফর্ম পড়বে অপোজিট সাইডে, ওই দিকে। এই হচ্ছে প্ল্যাটফর্ম। দেখুন এখানে আঙুর, এখানে আমলকি, এখানে বেড কভার পাওয়া যাচ্ছে। আর এই যে ছানা যাচ্ছে 550, 230। ট্রেনে খাবারের অভাব আপনি পাবেন না, 50 টাকায়। চলো ভাই দিলখুশ, এখানে গরম দিলখুশ, পরপর খাবার। চলে এসেছি আমাদের এই স্টেশনের ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট হল ফুলিয়াতে। আর ফুলিয়ার একটা জিনিস খুব বিখ্যাত, কী বিখ্যাত সেটা অবশ্যই তোমরা জানাও কমেন্ট বক্সে। আর ফুলিয়াতে প্রায় অনেক ট্রেনটাই খালি হয়ে গেল। এই আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে ফুলিয়া থেকে, আমি উঠে গেলাম, দিদি নামেনি তাই নেমে গেলেন। তো এই এখন আমরা ট্রেন ছাড়ছি এখন ফুলিয়া থেকে। ফুলিয়া স্টেশনে প্রচুর ভিড় ট্রেনে। আর ফুলিয়া ইম্পর্টেন্ট বললাম একটা জিনিসের জন্য, সেটা কী জিনিস অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আমাদের শান্তিপুর বেশি দেরি নেই, পাটনা কৃত্রিম বাস, তারপরেই আমাদের শান্তিপুর। তো ফুলিয়া থেকে ট্রেন বেরোচ্ছে।
আমরা ডিপার্ট করছি বাতনা কৃত্তিব্রা স্টেশন। তো এই স্টেশনটি হলো মহাকবি কৃত্তিব্যাস ওঝার বাড়ির খুব কাছেই, উনি এখানেই জন্মেছিলেন বলে বলা হয়। আর তো ওনার নাম অনুসারেই এই স্টেশনটির নামকরণ করা হয়েছে। পাপড় লাগবে। জাস্ট ভিড়টা দেখুন, সারা ট্রেনে কতটা ভিড় ছিল। আমি এখন নামবো না, ভিড়টা পুরো ফাঁকা হয়ে যাক তারপরে নামবো, নাহলে ঠেলা ঠেলি মোটেই ভালো লাগে না এত। আর এই হচ্ছে শান্তিপুর স্টেশন। এদিকে প্ল্যাটফর্ম একদমই ফাঁকা। চলুন এবার আমার নামার পালা, লোকে উঠতে শুরু করে দিল। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের রেক ক্রিম স্লিভারি লোকাল। আর আমরা এখন হাঁটছি শান্তিপুরের 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। তো তখন যেটা বলছিলাম, শান্তিপুর জংশন, কারণ শান্তিপুর থেকে কিন্তু একটা লাইন আলাদা হচ্ছে। শান্তিপুর থেকে একটা লাইন চলে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে। তো সেখানে দিনে একটা না দুটো ট্রেন চলে, আমি ঠিক জানি না, একটা বা দুটো ট্রেন চলে, ঠিক আছে। তো শান্তিপুর থেকে এদিকে লাইন আলাদা হতো আগে নবদ্বীপ ঘাট। সেই নবদ্বীপ ঘাটের ট্রেন কারা কারা দেখেছেন বা কারা কারা চড়েছেন, যদি চড়ে থাকেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর এই হচ্ছে আমাদের আজকে রেক ক্রিম স্লিভারি। আমরা এখন পৌঁছে গেছি আমাদের গন্তব্য স্টেশন শান্তিপুরে। তো শান্তিপুরে আমরা এখন চলে এসেছি। আমাদের ট্রেন এসেছে মাত্র 10 কি 12 মিনিট লেটে। তো জার্নিটা একটা অসাধারণ জার্নি হয়েছে। আর তোমাদের ট্রেন দেখালাম। আজকে আমাদের ছিল ক্রিম স্লিভারি, শিয়ালদা ডিভিশনের একটি লোকাল ট্রেন। তো আজকের এই জার্নিটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো। তো আজকের মতো টাটা।